রোববার স্থানীয় সময় রাতে হঠাৎই কেঁপে ওঠে চীনের পূর্বাঞ্চলীয় শ্যানডং প্রদেশ। শুরু হয় হুড়োহুড়ি, আতঙ্কে রাস্তায় নেমে আসেন বিভিন্ন এলাকার বাসিন্দারা। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, ভূমিকম্পে শতাধিক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, দেয়াল ধসে আহত হয়েছেন বেশ কয়েকজন। ভূমিকম্প আঘাত হানার পরপরই উদ্ধার তৎপরতা শুরু করে স্থানীয় প্রশাসন। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। এটিকে এক দশকের মধ্যে শ্যানডং প্রদেশে আঘাত হানা সবচেয়ে বড় ভূমিকম্প বলছে স্থানীয় প্রশাসন। শ্যানডংয়ের পাশাপাশি বেইজিং, হেনান ও হেবেই প্রদেশ সহ চীনের উত্তরাঞ্চলের বেশ কয়েকটি স্থানেও এদিন ভূমিকম্প অনুভূত হয়। এদিকে শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় আফগানিস্তানের হিন্দুকুশ অঞ্চলে 5.8 মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে। এর কেন্দ্র ছিল দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় বাদাখশান প্রদেশের জুর্ম এলাকায়। এর কম্পন অনুভূত হয় দিল্লি সহ ভারতের উত্তরাঞ্চলে। তবে এই ভূমিকম্পে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।